শুনলাম তুমি নাকি খুব রাগারাগি করেছো। তোমরা যখন দেশে এসেছিলে আমি সে সময় যাইনি বলে খুব রাগ করেছিলে। খুব খুব জেম্মার মুখ থেকে তোমার ছেলে মানুষের কথাগুলো শুনতে শুনতে খুব হেসেছিলাম। আর ঠিক তখনই আচমকা মেঘ করার মতো এক দল কষ্ট বুকের অলিন্দে ভিড় করে এসে দাঁড়িয়েছিল। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল তোমার কথাগুলো। তুমি বলতে, ভালোবাসা বলে আলাদা কিছু হয় না, কখনো রাগ, কখনো কষ্ট, কখনো খুশি, আবার কখনো ঘৃণাও নাকি ভালোবাসার রূপ ধরে এসে দাঁড়ায়। তোমার ওই রাগ আর আমার এই কষ্টগুলোই কি তাহলে ভালোবাসা? তোমার সঙ্গে প্রথম দেখা হওয়ার দিনগুলো ভুলতেই পারি না কখনো। এক ঝাঁক মেঘের ভিতর থেকে পাইনের জঙ্গলে যেন মাটি ফুঁড়ে সামনে এসে দাঁড়িয়েছিলে তুমি। সেই প্রথম আর শেষবার আমার দার্জিলিং। আমায় গুনগুন করে গান গাইতে শুনে ফেলেছিলে কখন যেন। তারপর জোর জবরদস্তি গানটা ভালো করে গাইতে হবে আমাকে। গাইলাম। যেই গান গাওয়া শেষ হলো আমার, অমনি তুমি বললে, চলো অন্তাক্ষরী খেলি। তুমি শুধু রবীন্দ্রনাথের গান গাইবে আর আমি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা বলবো অন্তাক্ষরীর নিয়ম অনুযায়ী। সেদিন আশ্চর্য হয়ে শুনেছি, একটার পর একটা সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা কি এক সম্মোহনী স্বরে বলে যাচ্ছিলে তুমি। সে কি প্রেম নাকি জাদু? কবিতার জন্য নাকি প্রেমের জন্য? পরে তো জেনেছিলাম তোমার কাছে সুনীল গঙ্গোপাধ্যায় একাই আস্ত একটা পৃথিবী। আমার জীবনে যেমন রবীন্দ্রনাথ। জেম্মা সেদিন তোমাদের অ্যালবাম দেখালেন, তোমাদের লন্ডন, তোমাদের সুইজারল্যান্ড, সব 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 দেখলাম। দেখলাম তোমার ব্রিটিশ বউকেও, খুব মিষ্টি। মন্দাক্রান্তা দেবশিশুর মতো তোমার দুই ছেলে, টুইন। জানো, আমি কিন্তু এখনো লন্ডন বলি না, বলি বিলেত। তুমিও এখন এই কলকাতার কাছে বিলেত ফেরত। শুনলাম তোমার বউ নাকি দিব্যি বাংলা বলতে পারে, বাঙালি রান্না করতে পারে, হাত দিয়ে ভাত মেখে খেতে পারে, আর আমার গাওয়া সেই রবি ঠাকুরের গানটাও নাকি বেশ ভালো গাইতে পারে। এসব নিশ্চয়ই তুমিই শিখিয়েছ। কেন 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 অমিত? তুমি কি নিজেকে একটুও পাল্টাতে পারোনি? তুমি কি সেই একই রকমভাবে তোমার মেমবউকে আদর করো আমায় যেমন করতে? তুমি কি এখনো সেই আগের মতোই আকণ্ঠ মদ খেয়ে পেছন থেকে জড়িয়ে জাপটে ধরো ওকে? নাছোড় বালকের মতো তোমার বউয়ের বুকে মুখ ঘষো চেনা অভ্যাসে? তুমি কি তোমার মিম সাহেব বউয়ের শরীরে তন্ন তন্ন করে খুঁজে বেড়াও আমার গায়ের গন্ধ? আমি কি তাহলে শুধু তোমার কিছু প্রিয় অভ্যাস ছিলাম? প্রেমিকা হয়ে উঠতে পারিনি কোনোদিন এক মুহূর্তের জন্যেও? তুমি যে কদিন কলকাতায় ছিলে, অনেক দূরে চলে গিয়েছিলাম আমি। তোমাকে না দেখতে দেখতে তোমার কপালের কাটা দাগটা ঝাপসা হয়ে গেছে। হাসলে হয়তো এখন আর তোমার গালেও টোল পড়ে না। নীল জিন্সের শার্ট পরো নাকি অন্য কিছু, ভুলতে বসেছি আমি। কলকাতার কোনো বইয়ের দোকানে, কোনো কবি কবিতার আসরে, কোনো কফি শপে, দুপুরের ট্রামে বা গঙ্গার ঘাটেও যাতে তোমার সঙ্গে দেখা না হয়, তাই দূরে, অনেক দূরে চলে গিয়েছিলাম, বাড়ির কাউকে না বলেই। তুমি যখন লন্ডন যেতে চাইলে, জেম্মা তো কেঁদে কেটেই অস্থির। এখন কিন্তু তাকে বেশ খুশি খুশি দেখায় তোমার বিলেতের গল্পগুলো বলার সময়। তোমার সাফল্যে তিনি কি সত্যি করেই সুখী হয়েছেন, নাকি সেদিনের সেই দুঃখগুলো পাথর চাপা দেওয়া হলুদ ঘাস হয়ে আছে, জল পড়লেই আবার সবুজ হয়ে উঠবে? কে জানে। অনেকগুলো ভালোবাসার হাত ছাড়িয়ে তোমার একলা ভালোবাসার হাত ধরতে পারিনি আমি সেদিন। আমাদের ছাদের মাধবীলতা গাছটা
মুদিখানা দোকানের এক চোখ অন্ধ শঙ্করদা, সারা রাত জেগে পাহারা দেওয়া জ্যাকি নামের কুকুরটা, ডক্টরেট করে বিদেশে দামি চাকরি পেয়েও ছেড়ে দিয়ে আজ ছেঁড়া চপ্পল পরে হেঁটে যাওয়া কমরেড মানুষটা, আমার জন্মদিনে যে মা, মানে তোমার মায়ের নিজের হাতে পায়েস রান্না করে খাওয়ানো, আমি বাড়ি না ফেরা অবধি জেগে বসে থাকা আমার বৃদ্ধ বাবা, বৃহস্পতিবারে লক্ষ্মীর পাঁচালি পড়া আমার মা, গালে মেঝে তার দাগ বলে বিয়ে না হওয়া বুড়িদি, বেছে বেছে ভালো মাছটা দেওয়া হাটখোলা বাজারের কার্তিক কাকু, আর কত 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 ভালোবাসার কথা বলবো বলো তো? একটা ভালোবাসার জন্য এত এত ভালোবাসা ছেড়ে যাওয়া যায় বলো? দেখতে দেখতে সূর্য কখন পশ্চিমের দিকে ঢলতে শুরু করেছে টেরই পাইনি। তাই আর বিকেলে ভোরের ফুল ফুটতে না দিয়ে একাই থেকে গেলাম। বেশ আছি, এই বেশ ভালো আছি, আমার কোনো কষ্ট নেই, কিছুতে কান্না পায় না আমার আর। ঝর্ণাগুলো নদী হয়ে যাওয়ার পর পাহাড় কি আর কাঁদে? রোববার বা ছুটির দিন হলেই বেরিয়ে পড়ি, কলকাতার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেড়াই একা একাই। আগে যেমন তোমার বাইকের পিছনে বসে তোমাকে জড়িয়ে পেঁচিয়ে ধরে উড়ে চলতাম উত্তর থেকে দক্ষিণে, এখনো কিন্তু আমার সঙ্গে তুমি থাকো স্মৃতি হয়ে। তুমি আর আমি বেশ অনেক জায়গাতেই ঘুরেছি বলো, মাদুরাই, চেন্নাই, কাছেপিঠে মহিষাদল রাজবাড়ি, আরও কত জায়গায় গেছি। আমাদের দুই বাড়ি থেকেই তো কোনো বাধা নিষেধ ছিল না, ওরা সকলেই জানতেন, এমনকি দুই বাড়ির আত্মীয় স্বজনরাও তোমার আমার বিয়ে হবে। মেঘলা আকাশটা একদিন নীল ছিল, রোদ ঝিলমিল ছিল, একলা আমি আজ, তুমি সেই দিন ছিলে, সুখেরই সেদিন ছিল। দার্জিলিংয়ের দিনগুলো সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো ফিরে ফিরে আসে। আমার নাম লাবণ্য জানার পরেই তুমি বলে উঠেছিলে, এটা তো শিলং পাহাড় নয়, তাই কোনো নতুন শেষের কবিতা হওয়ারও ব্যাপার নেই। জানো অমিত, তোমার নাম অমিত জেনে আমি কিন্তু চমকে যাইনি। যুগে যুগে লাবণ্যদের সঙ্গে অমিতের দেখা হবেই, আর লেখা হবে নতুন একটা শেষের কবিতা। তুমি এখনো গান গাও? কি ভালো যে গাইতে! গানে আমি তোমার কাছে কিচ্ছু না। তোমার সেই গানটা আমি একা থাকলেই শুনতে পাই, যেন আমার সামনে দাঁড়িয়ে গাইছো তুমি, সেই সেদিনের মতো। বুকের ভিতরটা দুমড়ে মুচড়ে ভেঙে যেতে চায় আমার, কান্না পায়, খুব ভীষণ কান্না পায়, কুচি কুচি করে ছিঁড়ে ফেলতে চাই স্মৃতিগুলোকে। তখনই আচমকা চিৎকার করে বলতে ইচ্ছে করে, ভালোবাসি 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 তোমাকে, এখনো সেই আগের মতোই ভালোবাসি আমি অমিত। আমার লেখা এই শেষের কবিতা ছেড়ে কুটি কুটি করে হাওয়ায় উড়িয়ে দিতে চাই আমি। হয় না, তার হয় না জানি, হলে হয়তো আমরা কেউই ভালো থাকতাম না। আমি ভালো আছি, এভাবেও ভালো থাকা যায় অমিত। ভুলেও যেন আমায় কোনো সহানুভূতি অনুকম্পা দেখানোর কথা ভেবো না তুমি। সেদিন কেউ ছিল না দাঁড়িয়ে, গলির মোড়ে, আশার পানির ঘুমটিতে, মতি কাকুর চায়ের দোকানে, হরির সাইকেল স্ট্যান্ডে কেউ ছিল না। তবুও কেউ যেন আমাকে আমার ডাকনাম ধরে ডেকেছিল, একবার, দুবার, তিনবার, বারবার, ঠিক তুমি যেমন করে বন্যা বলি ডাকতে।
আকাশে মেঘ নেই, বৃষ্টি পড়ার কোনো ইঙ্গিত নেই, রোদ্দুরও নেই, আমারও গন্তব্য পৌঁছনোর কোনো তাড়া নেই। গন্তব্য, গন্তব্য, রাস্তারা যেখানে পথ হারাবে ঠিক সেখানেই থামব আমি।